ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলে এলাম আজকের নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছে আর আমিও খুব ভালো আছি। আর এই যে দেখছো, এই হচ্ছে আমার দাদার ছেলে শানু, সবাই তো জানো সেটা, যারা আমার রেগুলার ভিডিও দেখো। তো অনেকদিন ধরে ভিডিও ছাড়া হয়নি, আর এই ভিডিওটা কয়েকদিন আগের ভিডিও, তাই ভাবলাম ভিডিও তো কন্টিনিউ জমা হয়ে যাচ্ছে, ছাড়াও হচ্ছে না। তো আজকের ভিডিওটা কী নিয়ে বলো তো? আজকের ভিডিওটা হচ্ছে লটারি নিয়ে। তো লটারি নিয়ে বলতে আমার দাদা জিতেছে লটারিতে এই কয়েকটা জিনিস। তো জিনিসগুলো জাস্ট দেখে নাও। এটা হচ্ছে গ্যাস। তো ওপেন করতে বসে গেছে শানু, তো বসে বসে খুলে খুলে দেখাচ্ছে। তো আমাকে বলছে তুমি ভিডিও করো, আমি খুলে দেখাচ্ছি, তোমাকে খুলতে হবে না। তো যাই হোক, ও খুলছিল, আর গ্যাসটা কিন্তু খুব সুন্দর ছিল। তো তারপরে ওপেন করছে, এটা কি বলো তো, টোটাল জিনিস পেয়েছে 5টা। তো এটা হচ্ছে ফ্লাস্ক, আর এটা কিন্তু খারাপ নয়, মোটামুটি চলবে ভালো। আর তারপরে ছিল, তো মোটামুটি একবার খুলে প্যাকিং খুলছে, দিয়ে আবার সুন্দর প্যাক করে রেখে দিচ্ছে। আর এটা হচ্ছে হেয়ার ড্রায়ার। তো যাই হোক, এটা মোটামুটি চলার মতো, এটা এতটাও ভালো নয়, আমি যেটা দেখলাম এতটাও ভালো নয়, তো চলার মতো। তারপরেও ও একটু ট্রাই করে দেখে নিচ্ছে যে হ্যাঁ ঠিকঠাক চলছে কিনা। তো চলছে, কিন্তু আমার কাছে মোটামুটি লেগেছে, ভালো লাগেনি। এটা একদম লো কোয়ালিটির জিনিস বলতে গেলে। তো যাই হোক, তারপরে এ তো সব কিছু একদম প্যাকিং করে রেখে দিচ্ছে, তাদের সেকেন্ডবার না কাজ করতে হয়। তো কিছু কিছু জিনিস আগে ওপেন হয়েছিল, মানে বাড়ির সবাই দেখেছিল, আবার কি পরে আবার ওপেন করা হচ্ছে। তো যেটা দেখেনি সেটা ভালো করে ওপেন হয়েছে। এটা ছিল প্যান ছিল, আর এটা হচ্ছে পুরো ফাঁকা ফাঁকা বলতে এর মধ্যে ছিল টিভি। আর টিভিটা অ্যাকচুয়ালি কানেকশান করে দেখা হচ্ছিলো যে ঠিকঠাক চলছিল কিনা। তো চলো টিভিটাকে এবার দেখিয়ে দিই। তো এই যে টিভি, তো খুব একটা ছোট্ট পুচকি পাড়া একটা টিভি। তো এটা কানেকশান দিয়ে দেখা হচ্ছিলো যে চলে কিনা। তারপর অনেকক্ষণ খোঁচাখুচির পর দেখলাম যে না, চলছে, সবই ঠিকঠাক আছে। কিন্তু পুচকি পাড়া দূর থেকে দেখলে মনে হবে যেন একটা ফোন চালিয়ে বসে দেখা হচ্ছে। তো যাই হোক, এই ছিল লটারিতে। তো এইগুলো সম্পূর্ণ ফ্রিতে পাইনি, তো কিছু টাকা দিয়েই সমস্ত জিনিসগুলো নিতে হয়েছে। তো যাই হোক, সবাই প্লিজ একটু সাপোর্ট করো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করো, যেটা আমি সবসময় বলি না, তো মাঝে মাঝে এই কথাটা বলি। তো চলো, আজকের ভিডিওটা এখানে শেষ করছি, টাটা।